सुप्रिय शिक्षार्थी और अभिभावक वृंद सबा के आंगारगाड़ा यूनाइटेड उच्च विद्यालय पक्ष होते ऑनलाइन क्लास से शुभेच्छा जानाच्छि। आशा करी अपनारा सबाई वैश्विक महामारी सबाई बसाय आछेन। आज के नवम दशम श्रेणी गणित विषय एक गुरुत्वपूर्ण क्लास उपस्थापन करते जाच्छी। आज के चतुर्थ अध्यायेर सूचक विषय निये आलोचना करब। सूचकेर जे बेसिक विषयगुलो रयेछे सेई बेसिक विषयगुलो आज के आलोचना करार चेष्टा करब। आशा करी तुम्हारा मनोयोग सहकारे क्लासटी शुनबे एवं बोझार चेष्टा करबे। धन्यवाद। आमी प्रथमेई सूचक की सेटा बोझानोर चेष्टा करब। अर्थात सूचक बुझते हले आमादेरके जानते हबे जे कोनो संख्याके सेई संख्या द्वारा बार बार गुण करा हले जत संख्यक बार पावा जाबे सेटाई हबे तार कि सूचक। जेमन आमरा जदि एकटु व्याख्या करते चेष्टा करी ताहले देखाते पारी जेमन ए गुणन ए गुणन ए एखाने तीनटी राशिर गुण देखानो हयेछे। तो एटाके आमरा जदि एकटु लिखि ताहले पावार आकारे लिखले ए टू दि पावार थ्री। एखन एखाने जे राशिटा पेलाम सेटाई हलो एखाने सूचकीय राशि। और एकटू जदि विश्लेषण करी ताहले एखाने ए थ्री अर्थात एखाने जे आमी संख्याटी लिखेछि ए संख्याटीके बला हबे सूचकीय सूचकीय राशि। तो एकी भावे एखाने ए हलो भित्ति, एके आमरा कि बोलबो भित्ति, एके बोलबो आमरा भित्ति। और एर उपरे जे पावर रयेछे सेटाके आमरा बोलबो हलो एटाके सूचक बला जाबे, घात बला जाबे, शक्ति बला जाबे, आबार पावरो बला जाबे। अर्थात एखाने एर उपरे जे पावरटा रयेछे एटाके बला हबे सूचक, घात, शक्ति, पावर। एगुलो आमरा बोलते पारी। तो जाइ होक आमी जे जिनिसटा बोझाते चेयेछिलाम सेटा हलो जे कोनो संख्याके ओई संख्या दिए बार बार गुण करा हले जत संख्यक बार गुण करा हय सेई संख्याटिकेई ओई संख्यार कि बला हय सूचक बला हय। तो आमरा एखन बुझते चेष्टा करब जे सूचकीय राशि, सूचकीय राशि हलो सूचक ও ভিত্তি সংবলিত রাশিকে বলা হবে সূচকীয় রাশি। যেমন আমি যদি লিখি যেমন টু গুণন টু গুণন টু, তাহলে এখানে টু টু দি পাওয়ার থ্রি, তাহলে দেখা যাচ্ছে এখানে টু হলো ভিত্তি আর থ্রি হলো সূচক বা পাওয়ার বা শক্তি বা ঘাত। তাহলে এই সংখ্যাটিকে বলা হবে সূচকীয় রাশি, সূচকীয় রাশি। অর্থাৎ সূচক ও ভিত্তি সংবলিত রাশিকে বলা হবে সূচকীয় রাশি। তো আজকে আমি সেই সূচকের অঙ্কগুলো করার জন্য যে সূত্র এবং নিয়ম রয়েছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা সূচকের যে গুণের যে সূত্রটি রয়েছে সেটা দেখার চেষ্টা করব। সূচকের গুণ অর্থাৎ এটাকে যদি আমরা এভাবে লিখি যেমন এ টু দি পাওয়ার এম ইনটু এ টু দি পাওয়ার এন, অর্থাৎ এখানে দুইটি সূচকীয় রাশি লিখেছি আমি, একটি হলো এ টু দি পাওয়ার এম আর একটি হলো এ টু দি পাওয়ার এন। তো এটাকে যদি আমরা ভিত্তিটা কমন নিয়ে লিখি তাহলে পাওয়ারটা কী হবে, যোগ হবে, অর্থাৎ এম প্লাস এন। এটাকে আমরা সূচকের গুণের যে বিধি বা নিয়ম বা সূত্র সেটা আমরা বলতে পারি। এটাকে যদি আমরা অন্য সংখ্যা নিয়ে চলে একটু দেখাতে চেষ্টা করি তাহলে যেমন
टू टू दि पावर थ्री इंटू जो लिखी टू टू दि पावर फाइव तो ये नियम अनुसारे कि हाँ टूटा एखने कमन आकार लिखे आप पावरगुलो जो कर दे थ्री प्लस फाइव अर्थात टू टू दि पावर एट अर्थात आमरा कि बुझते परलम जो सूचक क्षेत्र गुण के क्षेत्र पावरगुलो जोग है तो एबार आमरा सूचक जो गु भाग रही है से भागर सूत्रता देख बोझार चेष्टा करब तो क्षेत्र में दो नम्बर सूत्र से हलो भाग तो सूचक भागर जो आप देखाते परि जेमन ए टू दि पावर एम भाग ए टू दि पावर एन तो ये जो ये लिखी ए टू दि पावर एम डिवाइडेड बाय ए टू दि पावर एन ये लिखते परि तो ये जो वृत्तिटा के कमन रखी ताहले कि ए टू दि पावर एम माइनस एन तो ये कि बुझते परलम अर्थात सूचकर जो भागर जो विधि से क्षेत्र में पावरगुलो कि माइनस करते हैं अर्थात वियोग करते हैं तो जेमन एक ही भाव एक उदाहरण हिसाब से देखाते परि जेमन एक संख्या जो लिखी जेमन फाइव टू दि पावर सिक्स सेवेन लिखल डिवाइडेड बाय फाइव टू दि पावर फोर लिखल ताहले आमरा एई नियम अनुसार जो लिखी ताहले आमाके एई भित्तिटा कि करते हबे कमन निते हबे तो भित्ति कमन निये आमरा पावरगुलो कि करते पारी माइनस करते पारी अर्थात सेवेन माइनस फोर तो सेवेन माइनस फोर ताहले माइनस करले कि हबे एखाने फाइव तार माने सेवेन माइनस फोर माने कत हबे फाइव टू दि पावर थ्री तो এটা আমরা সূচকের যে ভাগ রয়েছে সেই ভাগের ক্ষেত্রে এভাবে আমরা এটার কি করতে পারি ব্যাখ্যা করতে পারি তো এবার আসো আমরা গুণফলের ঘাত অর্থাৎ তিন নম্বর সূত্র হলো আমরা যে গুণফলের যে ঘাত রয়েছে সেটা আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব তো গুণফলের ঘাত তো গুণফলের ঘাত কিভাবে হয় যেমন আমরা যদি লিখি এ বি टू दि पावर एन तो ये जो हाँ ये नियम अनुसार लिखी जेहेतु ए बी दुटार ऊपर ही अर्थात दुटा पदर ऊपर एखे कि रही है पावर रही है एन ताल सूचक नियम अनुसार लिखब कत ए टू दि पावर एन इंटू बी टू दि पावर एन एट हलो सूचक गुणफल गाद तो एक ही भाव जो गुणफल बागफल गाद के देखान चेष्टा करी तालोले क्यों देखो जो बागफल गाद तो बागफल गाद हो कि ए डिवाइडेड बाय बी टू दि पावर एन तो ये जो लिखी ताहले कि लिखब ए टू दि पावर एन अर्थात ए टू दि पावर एन डिवाइडेड बाय बी टू दि पावर एन अर्थात ये पावर के अर्थात ऊपरे ए रही है एर ऊपर पावर दिलाम एक ही साथे बी रही है नीचे ताहले बी टू दि पावर एन तो यह बागफल जो घात से देखाते पारी तो आमरा पाँच नम्बर जो सूत्र सेटार जो आप देखाते पारी सेटा हलो घातेर घात अर्थात सूचकेर घातेर घात अर्थात जदि पावर उपरे पावर थाके ताहले से सूचकेर नियम अनुसारे आमादेरके कि करते हय गुण करते हय सेजन्य आमादेर आमरा एटाके एकटु देखाते पारी जे ए टू दि पावर एम तार उपरे आछे पावर एन ताहले आमि कि बोलेछि सूचकेर नियम अनुसारे जदि वृत्तिर उपरे पावर तार पर जो पावर थाके ताहले से ही पावरगुलो के कि करते हबे गुण करते हबे अर्थात ए टू दि पावर एम एन तो आमरा कि शिखलाम जे सूचकेर पावर पावर उपरे पावर जदि थाके ताहले सेटाके कि करते हबे गुण करते हबे तो आमरा एटाके जदि एकटु देखाते चाई व्याख्या करते चाई जेमन जदि आमरा एकटा संख्या लिखी ए टू दि पावर एखाने टू तार उपरे लिखलाम पावर कत सेवेन ताहले कि हबे ए नियम अनुसारे कि हबे আমি কি বলছি যে পাওয়ার উপর কি করতে হবে পাওয়ার কে গুণ করতে হবে তাহলে কি আমরা পাবো এ টু দি পাওয়ার হ্যাঁ 7 গুণে কত হবে 14 অর্থাৎ এই হলো আমার কেই এই ঘাতের ঘাত অর্থাৎ এভাবে আমাকে যখন সূচকের ঘাতের উপরে ঘাত থাকবে তখন সেই কি করতে হবে গুণ করতে হবে তো যাই হোক আমি এখন আরো দুটি सूत्र देखान चेष्टा करब सेगुलो हलो जेमन शून्य एवं ऋणात्मक सूचक जेमन एखाने जदि आमी लिखी छय नम्बर शून्य शून्य सूचक आमरा जदि शून्य सूचक देखाते चाई
তাহলে যেমন শূন্য সূচক, তো শূন্য সূচকের ক্ষেত্রে হবে এ টু দি পাওয়ার জিরো সমান ওয়ান, সেক্ষেত্রে এ ইজ নট ইকুয়াল জিরো হবে, অর্থাৎ এর মান কখনই কি হতে পারবে না, ভিত্তির মান জিরো হতে পারবে না, এটা কন্ডিশন। তো এক্ষেত্রে আমরা যদি শুধু এর জন্য না, যদি একই সাথে যদি আমরা আরও একাধিক সংখ্যাকে যদি আমরা গুণাকারে দেখাই তাহলে, অথবা ভাগাকারে দেখাই, তাদের পাওয়ারও কী হবে, অর্থাৎ ওয়ান হবে। যেমন আমরা যদি এইভাবে লিখি, হ্যাঁ এ টু দি পাওয়ার বি, যেমন এইভাবে যদি লিখি এটার মানটাও কী হবে, ওয়ান হবে। যদি একইভাবে আমরা এরকম লিখি একাধিক একাধিক সংখ্যার গুণফল, যেমন এইরকম লিখলাম এ টু দি পাওয়ার জিরো, তার এটার মানও কত হবে, ওয়ান হবে। অর্থাৎ আমার যদি পাওয়ারটা জিরো হয়, বৃত্তি এখানে যাই থাকুক না কেন, তাহলে আমার কি মান কি হবে, সবসময়ই ওয়ান হবে। তো আমরা শূন্য সূচক নিয়ম অনুসারে এটা আমরা শিখতে পারলাম। তো এখন আমরা ঋণাত্মক সূচক, অর্থাৎ সূচকের যে ঋণাত্মক সংখ্যা আসলে সেক্ষেত্রে আমরা কিভাবে সেটার ব্যাখ্যা করব সেটা আমরা শিখব। যেমন ঋণাত্মক সূচক, ঋণাত্মক সূচক, হ্যাঁ ঋণাত্মক সূচক, ঋণাত্মক সূচককে আমরা কিভাবে প্রকাশ করব, যেমন আমি যদি এভাবে একটু দেখানোর চেষ্টা করি, যেমন এ টু দি পাওয়ার এন, অর্থাৎ এ ইনভার্স এন, এভাবে যদি লিখি আমরা, অর্থাৎ এ টু দি পাওয়ার মাইনাস এন বা এ ইনভার্স এন আমরা দুভাবে বলতে পারি। তো ঋণাত্মক সূচকের ক্ষেত্রে আমাদের কী করতে হবে, সেটা হলো এই এটার জন্য আমার লিখতে হবে যে এখানে যে মাইনাস পর যে সংখ্যাটা থাকবে সেটা আমরা উপরে লিখতে হবে ওয়ান, তার নিচে লিখতে হবে ভিত্তি যেটা থাকবে এটার উপরে সেই পাওয়ারটা চলে আসবে, অর্থাৎ এ টু দি পাওয়ার এন, অর্থাৎ এভাবে আমরা লিখতে পারি, অর্থাৎ ঋণাত্মক সূচকের ক্ষেত্রে লিখতে পারি। তো এক্ষেত্রে শর্ত হলো যে এ ইজ নট ইকুয়াল জিরো, আরেকটি শর্ত এখানে আমার জুড়ে দেওয়া হয়েছে সেটা হলো এন বিলংস টু এন, অর্থাৎ এন বিলংস টু এন, এটা দ্বারা আমরা কী বুঝি, এটা দ্বারা বোঝানো হয় যে এই যে সূচকটা থাকবে, পাওয়ারটা থাকবে, সেটা অবশ্যই কী হতে হবে, স্বাভাবিক সংখ্যার মধ্যে হতে হবে, কী হতে হবে, স্বাভাবিক সংখ্যা। তো আমরা যদি স্বাভাবিক সংখ্যার কথা বলি তাহলে আমরা স্বাভাবিক সংখ্যা সম্পর্কে জানি যে ওয়ান থেকে শুরু হয়ে যত ধনাত্মক সংখ্যা রয়েছে সেগুলো সবগুলোকে কী বলবো আমরা, স্বাভাবিক সংখ্যা। তো এখানে যদি আমরা যেই মানটা বসাবো সেটাই হবে কি এনের মানটা, সেটা হবে কি অবশ্যই স্বাভাবিক সংখ্যা হতে হবে। তো এই নিয়মটাকে যদি আমরা একটু ব্যাখ্যা করতে চাই তাহলে আমরা দেখাইতে পারি, যেমন এ ইনভার্স ওয়ান, অর্থাৎ এ ইনভার্স ওয়ান, তাহলে আমরা কী লিখতে পারি, এ অনুসারে যদি আমরা লিখি তাহলে অবশ্যই হওয়ার কথা ছিল এরকম, এরকম হওয়ার কথা ছিল, তার মানে কি ইনভার্স ওয়ান মানে কি, এটাকে যদি আমরা লিখি তাহলে ওয়ান বাই এ, এটা আমরা লিখতে পারি। তো একইভাবে যদি আমরা এভাবে একটু লিখি, যেমন ইনভার্স টু, তাহলে কী হবে, হ্যাঁ ওই নিয়ম অনুসারে যদি আমরা লিখি তাহলে কী হবে, এ স্কোয়ার, তার মানে এটাই আসবে। একইভাবে যদি আমরা লিখি, যেমন এ ইনভার্স থ্রি, তাহলে এটাকে কী লিখবো আমরা, ওয়ান বাই কত, এ টু দি পাওয়ার থ্রি। তো এভাবে আমরা এই ঋণাত্মক সূচকের যে ব্যাখ্যাটা রয়েছে, সূত্র রয়েছে, সেটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি। তো যাই হোক, আমরা মোটামুটি সূচকের যে সূত্রগুলো বা বিধিগুলো রয়েছে সেগুলো আমি বোঝানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছ। তো আরেকটি সূত্র না বললেই নয়, সেটা হলো এনতম মূল, যেটাকে আমরা হ্যাঁ এনতম মূল বলবো, অর্থাৎ এনতম মূল বা এনতম রুট যেটাকে আমরা বলি, যে এনতম রুট বা মূল। তো এনতম রুটের ক্ষেত্রে আমরা দেখাতে পারি, যেমন এটাকে আমরা যদি বলি এরকম লিখতে পারি, যেমন এ টু দি পাওয়ার এন, হ্যাঁ এখানে যদি রুটের ভিতরে যে মানটা থাকবে এটাকে আমরা, অর্থাৎ গ্যাপের মধ্যে যে সংখ্যাটা থাকবে এটাকে আমরা কী লিখতে পারবো, এভাবে, যেমন ওয়ান বাই কত, এন, এভাবে। যদি আমরা আর একটু বিশ্লেষণ করতে চাই কোনো সংখ্যার জন্য, যেমন এভাবে যদি কোনো সংখ্যা থাকে, এখানে এম, এখানে ধরলাম আমাদের এন রয়েছে, তাহলে এই সংখ্যাটাকে আমরা কীভাবে লিখবো মূলের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা করতে হবে যে এ, এখানে যে পাওয়ার রয়েছে এই পাওয়ারের নিচে যে এই গ্যাপের ভিতরে, অর্থাৎ এই বর্গমূল চিহ্ন যে রয়েছে তার গ্যাপের মধ্যে যে সংখ্যাটা থাকবে সেটা অবশ্যই পাওয়ারের নিচে লিখতে হবে, যেমন এম বাই কি এন, এভাবে যদি আমরা সংখ্যাগুলো লিখি তাহলে আমাদের কি অতি সহজে আমরা লিখতে পারি। যদি আমরা একটা সংখ্যা দিয়ে
আরেকটু সংখ্যা দিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করি, যেমন এরকম যদি হয় সেই সংখ্যাটাকে আমরা কিভাবে লিখব। তো এটাকে লেখার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে এই সংখ্যাটাকে ভাঙতে হবে। যেমন এটাকে যদি ভেঙে লিখি তাহলে অবশ্যই এরকম হওয়ার কথা। তো এই সংখ্যাটা যখন আমি রুটটা উঠিয়ে দিব তখন যে কাজটা করতে হবে, 3 / 3, অর্থাৎ এই থ্রির নিচে এই থ্রি চলে যাবে। তাহলে থ্রি থ্রি কাটলে আমাকে কি লিখব, 3/1 মানে কত, 3। অর্থাৎ এটা আমরা এনতম রুট বা এনতম মূলের যে সূত্র সেই সূত্রের আমরা ব্যাখ্যা দিতে পারি। আশা করি তোমরা এই সূচকের যে বেসিক বিষয়টুকু তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ। আগামী ক্লাসের দেখার জন্য শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।